আজকের রেসিপি পোলাও গোবিন্দভোগ চাল দিয়ে আর নারকেলের দুধ দিয়ে। তো নারকেলের দুধ যতটা চাল তার দ্বিগুণ নিয়েছি, আর ওর মধ্যে একটু কুড়নো নারকেল দিয়ে দিলাম, আর বাকি শুকনো মশলাও দিলাম, চালটা দিয়ে দিলাম, তারপর লবণ দিলাম। ভাতটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে ওর মধ্যে চিনি দিয়ে দেবো একটু, আর কাজু কিশমিশও তো দিয়ে দেবো। তো এইভাবে আপনারা একবার হলেও গোবিন্দভোগ চাল দিয়ে পোলাও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর পুরো রেসিপিটা আমি বললাম না, যেহেতু আমার চ্যানেলে এর বড় ভিডিও আগামীকাল আসতে চলেছে, তো পারলে আপনারা সেখানে গিয়েই পুরো রেসিপিটা দেখে নেবেন। খেতে অসাধারণ লাগে। আর এগুলো কোনো অতিথি যদি বাড়িতে আসে এই রকম রেসিপি যদি বানিয়ে তার সামনে হাজির করা যায়, খুবই খুশি হবে।